হ্যালো বন্ধুরা, এই ছাদটা 54 ফিট আছে। এই ছাদটাকে আমরা 1.5 ফিট করে কাটিং করবো, 1.5 ফিট বাই 1 ফিট করে। এই ছাদটা কাটার কারণ হচ্ছে নিচে যখন বিল্ডিংটা বানানো হয় সাইডে জায়গাটা একটু কম ছাড়া হয়েছিল, এর জন্যে একটু ঝামেলার কারণে এই ছাদটাকে আবার কাটিং করতে হচ্ছে। তো আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই কাজটা হচ্ছে আপনার পূর্ব মেদিনীপুর পাঁশকুড়ায়। আমি মুর্শিদাবাদ থেকে এই কাটিংটা করার জন্য এসেছি। তো আপনার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 54 ফিট বা 1.5 ফিট স্ল্যাবটাকে আমরা কাটিং করে নামাতে কতদিন সময় লাগে তো আপনাদেরকে দেখাবো। আর আপনাদের কোনো রকম বিল্ডিং কাটিংয়ের প্রয়োজন থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার অ্যাড্রেস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ। আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজ করি, ওয়েস্ট বেঙ্গলের বাইরে খুব কম যাই। তো আপনারা ওয়েস্ট বেঙ্গল বাইরে থেকে কন্ট্যাক্ট করতে পারেন, টাইম পেলে যাবো ইনশাল্লাহ। দেখুন স্ল্যাবগুলো কাটিং করে নিচে পড়ে আছে, এগুলো 1 ফিট বা 1.5 ফিট করে কাটা হয়েছে, কারণ ওই স্ল্যাবগুলো আমরা নিচে ব্যবহারের জন্য ওই রকটা কাটিং করছি। তো দেখুন পুরো লেভেলে স্ল্যাবগুলো কাটিং হচ্ছে। আমরা প্রথমে মার্কিংটা স্ট্রেট করে নিয়েছি, কারণ মার্কিংটা স্ট্রেট থাকলে স্ল্যাবটাও স্ট্রেট কাটিং হবে।